আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমার মেয়ের রিকোয়েস্টে একটা খেলা খেলতে আসছি আর আপনাদের সঙ্গে গল্প করব আর কিছু খাবার দাবার করেছে, এগুলো খাবো। এই হচ্ছে আমার মেয়ে। Hey guys, I'm Brooklyn. So আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা পপুলার গেম, নেভার হ্যাভ আই এভার। এই গেমটার প্রসিডিউরটা আমি বলে দিচ্ছি। আর এটা আমরা করব আজকে কিছু মিলের সাথে। আমরা নিয়েছি পাস্তা আর এখানের মধ্যে খাবার আছে চিকেন ফ্রাই অ্যান্ড প্রন ফ্রাই। এই পাস্তা রেসিপি আর এই পর্ন ফ্রাই রেসিপি, তারপর হচ্ছে চিকেন ফ্রাই রেসিপি, এগুলো আমি করে রেখেছি ভিডিও, অন্য চ্যানেলে দিয়ে দিব। এই রেসিপিগুলো আমি অন্য ব্লগে দিয়ে দিব। আজকে আমরা খেলবো নেভার হ্যাভ আই এভার গেম। সো কোয়ারেন্টাইনে থাকতে থাকতে অ্যাকচুয়ালি উই হ্যাভ নাথিং টু ডু অ্যান্ড উই ক্যান ইউটিলাইজ দ্য টাইম ইনস্টেড অফ ওয়েস্টিং ইট। সো আজকে এই জন্যই কিন্তু আজকের মোটোটা হচ্ছে এটা। সো প্রসিডিউরটা বলে দিচ্ছি। এখানে কিছু চিপস রাখা আছে। সো এখান থেকে আমরা কিছু চিপস নিব, যেটা কোয়েশ্চেন আসবে সেটার মধ্যে যদি আমি করে থাকি তাহলে আমি লিখবো হ্যাভ, তারপর যদি না করে থাকি তাহলে আমি লিখবো নেভার। সো এভাবে গেমটা কন্টিনিউ করবো। কে আগে শুরু করবে? ওকে, তুমি করো। রক পেপার সিজার করে ওকে, রিটেক আবার করে ভালো করে করো। সো আমরা ডিসাইড করব কে আগে চিট তুলবে। সো আমি এখন রক পেপার সিজার খেলবো। রক পেপার সিজার। সো আমি জিতে গেলাম। এখন আমি ফার্স্ট কোয়েশ্চেনটা তুলবো। Drop things without permission. The question is, never have I ever dropped things without permission. Like কোনো জিনিস আমরা কি প্যারেন্টসের জিনিস আমরা কি ফেলে দিয়েছি উইদাউট পারমিশন? ইয়েস, আই হ্যাভ। আই নেভার হ্যাভ। সো আমি অনেক ভদ্র ছিলাম, তাই আমি আসলে কখনোই করি নাই। কোথা ফেলে? তুমি কি ফেলছো? হ্যাঁ, আমি অনেক দুষ্ট ছিলাম ছোটবেলায়, করেছি হয়তো বা। ওকে, সো এবার তুমি করো। আমি যেহেতু একবার করলাম, এবার তুমি করো। স্টিল মানি ফ্রম মাদার্স ব্যাগ। মানে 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 মাদার্স ডে। ওকে, 3, 2, 1 গো। বলো ফার্স্টে তোমার। আমি খুব ভালো বাচ্চা ছিলাম, আমি কখনো চুরি করি। আমি কখনোই চুরি করিনি, সিরিয়াসলি। গুড বেবি। Okay, let's move on to the next question. Okay. Never have I ever talked with stranger in social media. Okay, so তুমি কার সাথে কথা বলছো? Okay. তুমি কার সাথে কথা বলেছো? তুমি তো ফেসবুক চালাও না। আমার তো Facebook ID নেই। ভাইবারের মধ্যে তো অনেক অপশনস আছে। ও আচ্ছা, তো ভাইবারের মধ্যে একটা ফ্রেন্ড, অজানা মানুষ কোথা থেকে চলে আসছে, তো ও হাই হ্যালো দিছে, আমি মানে লাইক হাই হ্যালো দিয়ে। তাই তো আমি বলি, তোমার তো তুমি ফেসবুক কার আইডি সাথে নেই। করছো? না। আমি তো আমার আছে, অনেক ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের সাথে হয়তো বা বলেছি কখনো সখনো। ওকে, ওকে, তখন আমি বলতে চাচ্ছি যে পাস্তাটা খুবই মজা হয়েছে। থ্যাংক ইউ। রেসিপিটা তো আমাদের চ্যানেলে আছে, মার চ্যানেলে আছে। অ্যান্ড সাবস্ক্রাইব টু শিল্পাস ব্লগস এন্ড কুকিং অ্যান্ড প্রেস দ্য বেল আইকন। দ্য মিল ইজ রিয়েলি রিয়েলি টেস্টি। থ্যাংক ইউ। পাস্তা, চিংড়ি ও। কর্ন। পাস্তার মধ্যে একটা আইটেম প্রন, রিয়েলি টেস্টি। আপনার বাসায় ট্রাই করবেন। রেসিপি কিন্তু চ্যানেলেই আছে। ওকে, এটা খাও। the chicken is really and really good. Must try. The light in never have I ever, এটা হচ্ছে লাস্ট একেবারে আগের কোয়েশ্চেন, 4th নাম্বার কোয়েশ্চেন। Never have I ever lied in never have I ever game. আমি এটা সত্য দিয়ে দেবো।
Most mysterious question. It all. Okay, tell your answer. 3, 2, 1, go. Okay. I have and never have. এই ফার্স্ট হাত আমাদের চেঞ্জ হলো। ওকে। মা আমি তো এখন নেভার। খাচ্ছি। মা তো নেভার বিকজ মা এর আগে হয়তো এটা খেলেনি, বাট আমিও করেছি অনেক সময় ফ্রেন্ডসদের সাথে। অনেক সময় ইয়াপ দ্য পাস্তা ইজ রিয়েলি গুড। আপনারা খেতে পারেন যে কোনো ওকে। সো মা তো খেলে নাই, সো আমি হচ্ছে কি ফ্রেন্ডসদের মধ্যে মাঝে মাঝে যখন ছিল তখন আমি বলেছি যে অ্যাকচুয়ালি কিছু কিছু ছিল যে সবাই করেছে, হ্যাঁ আমি করি নাই, দেন আমি আই হ্যাভ দিয়ে দিই, এটা হয় অনেক সময়। সো লেটস মুভ ইন টু দ্য লাস্ট কোয়েশ্চেন, লাস্ট বাট নট দ্য লিস্ট। ওকে, এর আগে আই ওয়ান্ট টু ট্রাই দ্য পর্ন। Really, this part is really crispy. Okay. The last question is, never have I ever bunked a class. Okay. আমি ফার্স্ট মা বলবো, নেক্সট আমি বলবো। নেভার। ওকে, হাউ আমি ইট ইজ খুব ভালো স্টুডেন্ট ছিলাম, আমি কখনো ফাঁকি দেইনি। ওকে, তুমিও তো আই হ্যাভ। নো নো নো, তুমিও ফাঁকি দাও না। না, একদিন হচ্ছে এটা জাস্ট বলার জন্য, তুমি কখনো ফাঁকি দাও না। না, একদিন লাস্টে মিলাদের গান করানো হচ্ছিল, তো ওখানের মধ্যে আমি মানে একজন মিলাদের গান তোমরা করাচ্ছিল। তো স্কুলে অফ দাও না কখনো। ইয়া, বাট একদিন লাস্ট ক্লাসে মিলাদের ক্লাস হচ্ছিল আর সবাই ওই পাশে একেবারে ব্যাডমিন্টন টুর্নামেন্ট হচ্ছিল। তাহলে আমি ওই ব্যাডমিন্টন টুর্নামেন্টে চলে গেছিলাম, আপু খেলছিল, আমি দেখবো না, তাই আমি চলে গেছি। ওখানে ক্লাস হচ্ছিল না, ওটা জাস্ট এমনি নর্মালি মিলাদের গান করাচ্ছিল। আর আমি তো স্কুল হচ্ছে ওদের দ্বিতীয় হাউস, স্কুল ওরা খুবই লাইক করে। এই ব্যাপারটা নিয়ে আমাদের কখনই ওদের বলতে হয় না যে স্কুলে যাও। খাও, এই কোয়ারেন্টিনে যাওয়া হয় আর কি। বাচ্চাদেরকে একটু টাইম দেওয়া, বাচ্চাদেরকে একটু টাইম দিলাম, ওদের সাথে একটু মজা করলাম। আপনারা এরকম করতে পারেন, বাচ্চাদের সাথে একটু খাবার দাবার নিয়ে ওদের সাথে একটু ফান করা, মজা করা, এই আর কি। ভালো থাকবেন সবাই, আমরা এখন খেতে থাকি আর আপনারা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। অ্যান্ড এটা ছিল একটা ফুড আইটেমের মধ্যে একটা মানে একটা গেম অ্যারেঞ্জ করেছিলাম, অনেক মজার মজার কোয়েশ্চেন ছিল। আই হোপ অ্যান্ড অ্যাকচুয়ালি উই হোপ দ্যাট আপনারা এটা লাইক করেছেন। সো প্লিজ মেক আ থামস আপ অ্যান্ড সাবস্ক্রাইব অ্যান্ড ডু সাবস্ক্রাইব টু মাই মমস চ্যানেল Shifa's Vlogs and Cooking. So be with us. Bye. Okay. Finish. And the last question is, no, last not. Second question is, lied in. একটু pause একটু দাঁড়াও, একটু pause করো। আরে আমার